পাবদা মাছ দিয়ে ঝোল, পাবদা মাছ দিয়ে ঝোল ডাল, আর ডাইল ভাত, ডাইল ভাত। চা খাইলাম, টিফিন খাইলাম। जय श्री राम। হে গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো গাইস সকাল সকাল খাওয়ানো লাগবো ট্যাবলেট। আর আমার গাইস অ্যাক্সিডেন্ট হয়ে না হাতটার 12টা বাজে দিছি, হাতটা বেদনা করে প্রচণ্ড প্রচণ্ড বেদনা মস্কে গেছে বুঝছো গাইস। এখন সকাল সকাল গ্যাসের ট্যাবলেট খাওয়ানো লাগবো, ভাই ভাল লাগে না, মুখ করাইতেছে। তো গাইস পিলা লাইফ হচ্ছে ম্যাগি, আর গরম গরম ম্যাগি খাই অনেক দিনটা সুরবাত। গাইস এটা হচ্ছে আমরা কিচেন রুম, দেখো মিনি কিচেন রুম। মা কি তার সবজি ডুগা, এদিকে রয়েছে ভাত। ভাই গরিব কি জিনিস এটা তো আমি বুঝতেছি ওখানে গাইস, আগেও বুঝছি, কিন্তু বাড়ির অবস্থা সিচুয়েশন খুব খারাপ। আর আমরা লিটারালি আমরা এমন একটা জায়গাতে আছি, এদিকে না কাম আছে না কোনো কিচ্ছু, কাম কাজ কিচ্ছু নেই ভাই, মানে অবস্থা খুব খারাপ। কাম কাজ এদিকে এলাকার যেহেতু মানুষ আছে সব বেকার গাইছে, এদিকে কোনো কাম টাম নেই, এমন একটা জায়গা সিচুয়েশনে আছি। আমার তো ভবিষ্যতে চিন্তা হইতেছে গাইছে কী তা করুম। গাইছে এটা হচ্ছে আমরার খাট, এই দেখো। আর এটা হচ্ছে আমরা সিংহাসন, যেটা আমার বাবু নিজের হাতে বানাইছে। সিংহাসনটারে আমার বাবু একটা কাঠমিস্ত্রি, এই দেখো রং করা হয়েছে না আর কি, বার্নিশ করা হয়েছে না, যেমনি বানাইছে এমনি দেখো নকশা করছে দিতে। দেখো দুইটা মাছও আছে দিতে। এটা হচ্ছে আমরা বাবু মার গোসাই, এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত, আর এটা হচ্ছে গীতা, আর এটা হচ্ছে চৈতন্য চরিত্রমিত্র, আর হচ্ছে জগন্নাথ, এটা হচ্ছে শ্রীরাম, প্রভু। এটা না আমার দাদু, এটা আমার দিদা, আর মারা গেছে। আর কাছে এটা না আমার মামার বাড়ির দাদু, এটা দিদা আছে, বড় মা নাই, দাদু আছে, দাদু মরে গেছে, দিদা আছে শুধু। গাইস দেখো আমরা বাড়িতে রান্না হয়ে গেছে গা, কে তার কারলের ভর্তা, হ্যাঁ কারলের বেশির ভর্তা, পাবদা মাছ দিয়ে ঝোল, পাবদা মাছ দিয়ে ঝোল, ডাল, আর ডাইল ভাত, ডাইল ভাত। চা খাইলাম, টিফিন খাইলাম। রান্না করার অবস্থা ভালো না। বৃষ্টিটা আবার আইব, আকাশে কি হাঁস ধরে রয়েছে। কালো কাগজ তো গাইস বৃষ্টির বন্ধ নাই, সারাদিন ধরে বৃষ্টি করতেছে। বৃষ্টি উঠান বাড়ি ফেক হয়ে গেছে আমরা, আগে তো আরো ফেক হইতো, ওখানে ফেক হন। আগে এদিকে উঠে মাটি আসিল, মাটি ভাঙ্গা ভাঙ্গা সব উড়ানো হয়তো, মাটি ফেক হয়ে থাকো, অনেক ফেক না কোনো সবটি উড়ানের মাটি তো কি থাকো মায়া মাটি বলে। মাটির ভিতরে মায়া বেশি লেগে ছুটে না। তো গাইস আমরা দিকে বাড়ি ঘর দেয় কেমন তৈরি, আর রাস্তাঘাটে যেতে হবে, এসে রাবার বাগান, এসে রাস্তা, এটা জায়গা এদিকে, এদিকে জায়গা।
আমরা বাড়ির রাস্তা। এই দেখো বাবা বাবা কোথায় যাচ্ছে গাইস। বাইরে তো কি প্রচণ্ড রোদ হচ্ছে, এতক্ষণ বৃষ্টি আসলো গাইস। এদিকে মিনি পাকা আমরা। সো গাইস এটা হচ্ছে আমরা কলের ফার মানে সাপ্লাই আর কি। এদিকে জল টল বই সাপ্লাই ট্যাপ আছে, এটা দিয়ে গাইস এই ট্যাপটা আসলো এইটা ভেঙে গেছে গা, তো এটা লাগাইছি। আর এটা হচ্ছে আমরা বাথরুম। দেখো গাইস যে ডাম ডাম বাগেরা আছে, সবটি জল পরে না থাকে, এটাতে আমরা স্নান করি। এটা হচ্ছে কলকেট বাগেরা রাখি। এটা হচ্ছে বাস আমরা মস্ত লাইফ। আই দিয়ে গাইস পুরা জঙ্গলে লেখা হয়েছে একটা, পুরা জঙ্গল গাছ, কাটল গাছ, এটা আম গাছ, এদিকে পুরা জঙ্গল। এদিকে সে রাবার বাগান, এটা শিখা জলপি গাছ, এটা গয়াম গাছ। লক্ষণ বাজে প্রায় 2টা বাজে, আর মা বাইত নাই, মা গেছে ওইদিকে বিপদনাশিনী পুজো হইতেছে আজকে। তো তারা বাইত কইছে খিচুড়ি রানতো, প্রসাদ দেবো আর কি। তো খিচুড়ি রানতো গেছে, খিচুড়ি প্রসাদ মা আইতে প্রসাদ লইব। তো গাছ মাস্ত তোমরা দেখামো প্রসাদ দেয় কেমন। এখন স্নান করুম, স্নান করে আবার আমি নেক্সট মা এলে আমি ভিডিওটা অন করব, ঠিক আছে। গাছ দেওয়া প্রসাদ দেয় হচ্ছে বিপদনাশিনী পূজার প্রসাদ। তো মা খিচুড়ি লিয়ে আইছে। দেখো গাছ কি বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস। আর আবার বাগানে দেখো গাছ পড়ে দেবো কেমন লাগে। গাছ এটি তো বৃষ্টির দিন, এটি ডাইল ডিজাইন রান্দা করা পরে এমনি আইলে থাকা গাছ, তবু ভাঙে না। এত শক্তিশালী গাছ, এটি রাবার গাছ। এটাও গাছ খিচুড়ি মা আনছে ওখানে গাছ, যখন গাইছে কি দারুণ লাগছে। প্রসাদ বেবতনাশিনীর প্রসাদ খিচুড়ি ভাই আমার না খুব ভালো লাগে। আর দেখো কিতা দিয়েছে চাইতে ভাই, সবজি দিছে তাজা তাজা, আর চাল দিছে গাছ যেটা রান্না করে। ভাই ব্লগটা আর বেশি বড় করি না, আমার শরীরে আছে না খুব জ্বর আইছে। এই ব্যথার থেকে আর টক্সেট মক্সেট রয়েছি, এর থেকে খুব জ্বর আইতেছে শরীরে গাছ, প্রচণ্ড জ্বর। আর ব্লগটা আর বাড়াই না, টাটা গাইস। আশা করি তোমরা ব্লগটা পছন্দ হবে, পছন্দ একটা লাইক করে দিও। টাটা, কালকা দেওয়া হইতেছে।